হাই, মমস ম্যাজিকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নিয়ে এসেছি চ্যালেঞ্জ ভিডিও, আর আজকে এনেছি স্নিজিং চ্যালেঞ্জ পার্ট 2। আর এটাও একটা রিকোয়েস্ট ভিডিও ছিল যে স্নিজিং চ্যালেঞ্জটা আমাকে পার্ট 2 করতে বলা হয়েছে, যে মানে আবার করতে। স্নিজিং চ্যালেঞ্জ আমি আগে করেছি, তো সেটা সবাই দেখে ভালো বলেছো, তাই চেষ্টা করছি এই চ্যালেঞ্জটাও আবার রাখার। তো চলো শুরু করি। তো লেটস স্টার্ট। এই চ্যালেঞ্জটা করতে করতে মানে হাঁচির জায়গায় সর্দি এসে যাচ্ছে, মানে সর্দির রোগ হয়ে যাবে। মানে ঠান্ডা লাগলে যেমন হয়ে যায়, সর্দি লাগে, এটা তেমনই হয়ে যাচ্ছে। তোমাদের রিকোয়েস্ট রাখতে গিয়ে যে কি অসুস্থ হয়ে যাবো এবারে। তো চলো আর একবার ট্রাই করি। চোখ থেকে জল এসে যাচ্ছে, দেখো, নাক থেকেও জল চলে আসছে।
Ha ha ha.